ইন্দ্রাক্ষীস প্যালেট। তো আবার চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে 4টা মতন। আজকে আমাদের ইচ্ছা হলো একটু ঘুরতে যাওয়ার, একটু বেরোনোর ইচ্ছা হলো। তো তাই জন্যই, হ্যাঁ, কারণ ওদেরটা সত্যি খুব সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা পুরোটা দেখো। আমরা চলে এসেছি ইনফোসিটিতে। যারা আমার এর আগে একটা মিনি ব্লগ, ফার্স্ট মিনি ব্লগ যেটা, ওটা দেখেছো, তারা এই জায়গাটাকে আগেও দেখেছো। আমরা আসবো আর কিছু খাবো না, তা তো হতে পারে না, তাই জন্য আমরা আবার খাবার অর্ডার দিচ্ছি। এখন আমরা খাবারের জন্য ওয়েট করছি। তোমরা তো দেখলেই খাবার অর্ডার দিয়েছি। তো সাক্ষী গেছে আনতে, মানে এখানে সেলফ সার্ভিস। তো যেখানে অর্ডার দিয়েছি সেখানে সাক্ষী গেল আনতে। বললো আমি গেছিলাম একটু আগে, বললো 5-10 মিনিট পরে আসতে। তো এখন গেছে। এই যে রেস্টুরেন্টে এসে বা কোথাও এসে খাবার অর্ডার দেওয়ার পরে এই ওয়েটটা না, এটাই সবচেয়ে বেশি বিরক্তি লাগে। আমাদের খাবার চলে এসেছে, ফ্রেঞ্চ ফ্রাইস, এটা ক্রিসপি চিলি বেবিকর্ন আর দুটো মশলা করে। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর তোমরা তো দেখলে আকাশটাও কত সুন্দর করে আছে, মানে মেঘ করে আছে একদম। ওয়েদারটা খুব ভালো লাগছে, বিদ্যুৎও চমকাচ্ছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে আর কি। আর আগের দিন তো তোমরা দেখলে আমি এই যে বাইরেটাতে বসেছিলাম, আগের দিন ভেতরে যাইনি। তো আজকে ভেতরে গেছিলাম। আসলে এটা অনেক বড়, মানে অনেক রেস্টুরেন্ট আছে। তো আমরা জাস্ট, এটা কি বেসমেন্ট, হ্যাঁ বেসমেন্টটাতেই গেছিলাম। এখানে আরও রেস্টুরেন্ট আছে, বাও মোমো, আরও 99 নর্থ, আরও অনেক কিছু আছে, অনেকটাই বড়। তো এরপরে আসলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। কারণ একটা ফোনের দোকানে যাচ্ছে, ও কভার দেখবে বললো, তাই জন্য। আরও কভার কিনে নিয়েছে, দেখিয়ে দে গাইজ। আমি কভার চেঞ্জ করতেই থাকি, কারণ আমার কভারের প্রতি অনেক, আমার ভালো লাগে কভার নিতে। কভারটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুবই প্রিটি। আমার পরের কভার, আমার কাছে আরও কভার আছে। তোমরা যদি কোনোদিন আমার কভারের কালেকশন দেখতে চাও, কভারের কালেকশন তোমরা অবশ্যই কমেন্ট করবে যদি ওর ফোনের কভারের কালেকশন দেখতে চাও। আমার আগের ফোনের কভারের কালেকশনও দেখো। ঠিক আছে, অবশ্যই এটা নিয়ে একটা বড় ভিডিও বানানো হবে, তুই চিন্তা করবি না। এটা আমাদের কমন, ইনফোসিটি আসলেই মিষ্টি পান আমরা খাবোই। তো সেরকমই নিয়ে নিচ্ছি আবার মিষ্টি পান। গাড়ি মেরেই চলে যাবে, সাইডে চলে যায়। সত্যি তাই, গাড়ির সাথে কমপ্লেক্স আছে। এক্স্যাক্টলি, পায়ে হেঁটে চলা মানুষকে দেখলেই পেছনে এত বেশি হর্ন মারে যে বিরক্তি লেগে যায়। মানুষ ভাবে এবার মতো মেরেই দেবে। সিরিয়াসলি, তুই পান খা, চলছিস কোথায়? এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পান খাচ্ছে। দাঁড়া, বিটটা কি করবো? এটা চেরি গাইস, এটা খেয়ে কোনো লাভ নেই, এটা কোনো চেরি নেই আসলে, বেকার বেকার। পান খাওয়ার টিউটোরিয়াল দিচ্ছে। ওরা আবার একটা পান খেয়ে পোষায় না, জানি না। আবার দ্বিতীয় নাম্বারে আমরা যেতে পারি, সেটা তো আমরা ভিডিওতেই দেখতে পারবে। তো এখন আমি খাচ্ছি। আমরা এখন হস্টেল ফিরে যাচ্ছি। আসলে এই সময় আমার ফোনের ক্যামেরাটা বৃষ্টির জল লেগে কেমন ঘোলা ঘোলা হয়ে গেছিলো, তাই ভিডিওটা এরকম ব্লারি ব্লারি এসেছে। আমরা চলে এসেছি ক্যাম্পাসে, বিশাল বৃষ্টি হচ্ছে, তাই জন্য মাঝখানে কোনো রকম ক্লিপিং তুলতে পারিনি। মানে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড। কি বাবা, আমাদের পুরো ড্রেস ভিজে গেছে, ছাতা থাকাটা আমাদের পুরো ভিজে গেছে। ড্রেস পুরো ভেজে, প্যান্টটা ভিজে গেছে, এখানে আরো জলে আরো ভিজে গেছে।
তো চলো এখন রুমে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা চলে এসেছি রুমে, আমরা ভিজে একসা হয়ে আছি, তো এখন ফ্রেশ হবো। আর যেটা কথা, আজকে আমাদের এটা অ্যাডভেঞ্চারাস ছিল, মানে পুরো অ্যাডভেঞ্চারাস। আমরা ওখান থেকে বেরিয়ে উবের বুক করেছি, কারণ উবেরে প্রাইসটা একটু কম দেখাচ্ছিল। উবেরে বুক করে উবের যেখানে আসে চকে, ওখানে আমরা গেছি। যাওয়ার পরে মানে তার আগেও বৃষ্টি হচ্ছিলো, কিন্তু হালকা হালকা। হ্যাঁ, আমার পেছন দিকটা ভিজেছে। হ্যাঁ, তো হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তো আমরা দাঁড়িয়ে আছি, তখন বিদ্যুৎ চমকেছিলাম, আমরা ভয় পাচ্ছিলাম। তো তারপরে একটা অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে কত নেবে, তো 100 টাকা বললো, আর উপরে দেখাচ্ছিলো 70 টাকা। তো আমি বললাম ঠিক আছে, অল্প তো, এখনও তাও অতটা বৃষ্টি পড়ছে না, ঠিক আছে চলো উবের আসুক, তারপরে ইয়ে করবো, যাব। ও মা, তারপরে হঠাৎ করে মানে মনে হলো যেন আকাশটা আমাদের মাথায় ভেঙে পড়বে, এমন বিদ্যুৎ চমকালো, এমন বৃষ্টি শুরু হলো যে ছাতাতেও কুল পাচ্ছি না। পরে আমরা ওই অটো ধরেই চলে আসলাম। যে বৃষ্টি, ক্যাম্পাস স্ট্রিটে নেমে তোমরা তো দেখলেই, ছুটে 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 এসছি, পড়ে যায়নি, যেটা আমাদের ভাগ্য ভালো। তো আজকে পুরো অ্যাডভেঞ্চারাস ছিল সিরিয়াসলি। এখনও বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে আর বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো এখন ফ্রেশ হয়ে, বেশিক্ষণ ভিজে জামা কাপড় পরে থাকবে, তারপরে যাবে। ড্রেস ছেড়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আর দেখো এখনও মেকআপই তুলিনি আমার। তো আইলাইনার এই যে একটা উঠে গেছে, আরেকটা আছে, তো সেটা করতেও ল্যাদ লাগছিলো, তাই জন্য শুয়েছিলাম। তারপরে একটু উনো খেললাম আমরা, তারপরে ইকির মিকির খেলছিলাম। আরেকজন বিগ বস দেখছে আর আমাকে জ্বালাচ্ছে। ও মা, আমাকে তুই বলবি না আমি বিগ বস দেখছি, তোকে জ্বালাচ্ছে একদম। পাগল দেখেছ? না দেখলে আমার এই দুটো বন্ধুকে দেখে নাও, পাগলের ডেফিনেশন পেয়ে যাবে। তুই তখন কি বলছিলি? ইন্ট্রোডাকশন ডেফিনেশন। আসলে ও ঘুমাচ্ছিল, তখন আমি হচ্ছে বাইরে থেকে এসে মানে তোমাদের সাথে কথা বলছিলাম। তো তখন ও আমাকে ভিডিওটা বন্ধ করার পরে অবভিয়াসলি করার পর উঠে আমাকে পেছনে করে বলছে রাগে রাগে চোখ, তোর ইন্ট্রোডাকশন ডেফিনেশন দেওয়া হয়ে গেছে, তাহলে এখন মুখটা বন্ধ না। আর এখন চুল করে দিল ভিডিওটা আসবে বলে। না না, দেখ বিগ বস দেখ, ডিস্টার্ব করবো না, আবার বিগ বসের কমেন্ট্রি করা শুরু করবে ও। তো এখন বাজে 9টা বেজে গেছে, বাবা গো 9টা বেজে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো একটু পরে, তো জানি না আর কি করবো। তো যদি কিছু করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো বাবা, এখন বাজে রাত 11:30, আমাদের অনেকক্ষণ আগেই ডিনার হয়ে গেছে। আর এখন আমরা ওয়েফার্স খাচ্ছি আর উনো খেলা হচ্ছে। কালকে আবার কলেজ আছে, সো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। তো এখন বাজে 12:15 মতন, আমাদের উনো খেলা হয়ে গেছে। আর সরি, ওটা ওয়েফার ছিল না, ওটা চকলেট স্টিক ছিল, আমি ভুল বলেছিলাম। আর এই উনোটা খেলতে না মজা লাগে খুব, মানে নর্মাল উনোর মতন না, এটাতে দুটো সাইড আছে, একটা হচ্ছে ডার্ক সাইড, একটা নর্মাল সাইড। তো যখন তখন মানে ফ্লিপ মেরে দিলে পেছন পাশটা চলে আসে, মানে ডার্ক সাইড থাকলে নর্মালটা আসে, আর নর্মালটা থাকলে ডার্ক সাইড চলে আসে। তো বিশাল ইন্টারেস্টিং লাগে খেলতে। আর এই যে এটার প্যাকেটটা, এটা উনো ফ্লিপ নাম এটা। তো তোমরা যদি এটা খেলে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা উনো খেলতে পছন্দ করো তারা যদি এটা না খেলে থাকো তো ট্রাই করতে পারো এটা খেলে। বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তো ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু ইন্দ্রাক্ষিস প্যালেট। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে এর পরের ব্লগে। তো বাই বাই, গুড নাইট।